দেখছেন আন্ডা পারছে কতগুলা। সোনা পাখি আন্ডা পেরেছে 6 পিস। এই তো একটা পাখি দেখেন ভিতরে ঢুকছে। 6 পিস। আবার ভিতরে ঢুকাই নিতেছে আন্ডাগুলা। ভিডিও করতেছে, আমাদের ইউটিউবের দর্শকদের দেখাবো। দর্শক, আমরা এই পাখিগুলা এক জোড়া এনেছি, তার মধ্যে 6টা ডিম পেরেছে। তা দিচ্ছে, ডিমের মধ্যে তা দিচ্ছে। দেখেন কিভাবে তা দেয়। লাইক দিয়েন দর্শক, শেয়ার করেন আমাদের এই ভিডিওগুলা। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি বেশি ভিডিও ছাড়বো আমি। আরো সুন্দর সুন্দর পাখি আছে, আপনাদের দেখাবো নেক্সট ভিডিওতে। ওকে।